সো জি গুড মর্নিং অ্যান্ড সুপ্রভাত সবাইকে। আর এখন আমি শুরু করে দিয়েছি ডবল ডেকার রুট ব্রিজ আর হচ্ছে তোমার রেনবো ফলসের জন্য যে ট্রেকিং। এখন বাজে 9টা। আমি চেরাপুঞ্জি থেকে বেরিয়েছিলাম 8টার সময়। চেরাপুঞ্জি থেকে আমার এই টায়ান্না বলে যে ভিলেজটা আছে, যেখানে আমি বেসিক্যালি গাড়ি পার্কিং করেছি আর যেখানে আমি ব্রেকফাস্ট করেছি, আর যেখান থেকে আমি এই ব্যাম্বু স্টিকটা নিয়েছি। সবাই নিচ্ছে, সেই কারণে আমিও নিলাম। এটা নিচ্ছে 20 টাকা। রাস্তা খুব স্টিপ আছে ভাই, সিরিয়াসলি বলছি, বিভৎস স্টিপ আছে। আমার পেছনে তোমরা দেখতেই পাচ্ছ। তবে এখানে একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে এখানে কংক্রিটের সিঁড়ি করে দেওয়া হয়েছে আর স্টিকটা কাজে লাগছে ভাই। যখন দাঁড়াচ্ছি না, সামনের দিকে এড়িয়ে নিচ্ছে, তখন স্টিকটাকে ভর দিয়ে দাঁড়িয়ে যাচ্ছি, মানে ব্রেক লাগাচ্ছি। তো জি এখন ওই জায়গাটা এসে গেছি, যে জায়গাটা থেকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। একটা চলে যাচ্ছে লংগেস্ট সিঙ্গেল ডেকার ব্রিজ, ডান দিকে যদি চলে যাওয়া যায় সিঙ্গেল ডেকার, আর বাঁ দিকে যদি যাই তাহলে ডবল ডেকার পড়ছে। তো সিঙ্গেল ডেকার এখন যাব না, আগে ডবল ডেকার যাব। ডবল ডেকার থেকে ফিরে আসার সময় যদি হাতে টাইম থাকে দেন सिंगल डेकर जाबो। चलते हैं गो तो चलते हैं जी। और क्या, बाकी सब बढ़िया है, बढ़िया। What's the name of this village? What's the name? हाँ কি বললো আমি বুঝতে পারলাম না, শুনতেও পাইনি, জানি না কি কি কি। ম্যান খুব সুন্দর ভিলেজটা, লাভলি ভিলেজ ম্যান, লাভলি ভিলেজ ইয়ার। ও বাড়িগুলো অপূর্ব সুন্দর, দেখো খুব সুন্দর বাড়ি, লাভলি ম্যান। জাস্ট আমি এই দিক থেকে নামলাম, এই দিক থেকে নামার পরেই আমার এইদিকে ব্রিজটা আছে, এই ব্রিজটা ক্রস করে তোমাকে ডবল ডেকার রুট ব্রিজ যেতে হবে। পা দিতেই ভয় লাগছে, আর যে স্লিপ করতে পারে। একটা ব্রিজ পেরিয়ে এলাম, জাস্ট ওর আধা ঘন্টা পরেই আর একটা ব্রিজ পড়েছে। কি অপূর্ব লাগছে ভাই ব্রিজটা। যখন আমি ক্রস করব তখন তোমাদেরকে আরও ভালো করে দেখাবো। এই জায়গাটা থেকে ব্রিজটা অসম্ভব সুন্দর লাগছে, ওপর থেকে অপূর্ব লাগছে, যেন মনে হচ্ছে স্বর্গের সিঁড়িতে উঠছি ভাই। সিঁড়ির পর সিঁড়ি উঠেই যাচ্ছি। হ্যাঁ মাগো। আর আমি ছিলাম ওই যে পাহাড়টা, ওই পাহাড়ের টপে ছিলাম। ওখান থেকে নেমে নদী ব্রিজ ক্রস করে তারপরে এই দিকে আবার উঠে আরেকটা পাহাড়ে উঠছি। হ্যাঁ ভাবতে পারছো। আর এখানে অনেকগুলো হোমস্টে আছে। এই জায়গার নাম হচ্ছে নংরিয়াট। এখানে অনেকগুলো হোমস্টে আছে। এই যে সানিটা হোমস্টে, এখানে নিচে 2-3টে হোমস্টে দেখলাম। তো এখানে আরামসে থাকা যেতে পারে। এখানে আছে পিওর হোমস্টে, এখানে সিরিন হোমস্টে, রুট ব্রিজ। সত্যি এই গ্রামে যারা বাস করে তাদের না আছে সাইকেল, না আছে মোটরসাইকেল, মানে সত্যি ভাই কি সুন্দর একটা জীবন কাটায় এরা এখানে। মাঝে মধ্যে তোমার মোবাইলে নেটওয়ার্কও থাকে না, টিভি আছে কিনা জানি না। সজি এসে গেছি ডবল ডেকার রুট ব্রিজ। আর এখানে আমার টিকিট নিয়েছে 50 টাকা আমার জন্য, আর গোপ্রোর জন্য নিয়েছে 100 টাকা। আর এখান থেকে এখনও রেনবো ফলস 1 ঘন্টা লাগবে। সো আগে ডবল ডেকার রুট ব্রিজ দেখে নিই, একটু এখানে রেস্ট নেবো আধা ঘন্টা, তারপর এখান থেকে স্টার্ট করবো রেনবো ফলসের জন্য। তো চলো আগে ডবল ডেকার রুট ব্রিজ দেখে নিই, দেন যাচ্ছি। Part of me wants to stay forever. Part of me is afraid to get hurt. Love always made a mess of me. Broken heart got the best of me. But with you I am মানে কি অপূর্ব ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক।
তো জি চলো, ডাবল ডেকার রুট ব্রিজ দেখা হয়ে গেছে। এবার এখান থেকে যাবো রেনবো ফলস, আর এখান থেকে রেনবো ফলস যেতে মোটামুটি 1 ঘন্টা টাইম লাগবে। আর এখন বাজে সম্ভবত 11টা। এখানেও দেখা একটা হোমস্টে আছে, কি সিপ্পা হোমস্টে। এখানে হোমস্টে অনেক আছে, এখানে থাকতেও খুব ভালো লাগবে নেচারের মধ্যে। বাট ওই সমস্যা একটাই যে এখানে থেকে মানে তুমি ব্যাগ কি করবে, মানে তোমাকে তো লাগেজ আনতে হবে, না হয় গাড়ি তুমি ওখানে পার্কিংয়ে রেখে দিলে লাগেজ কি করবে। এখানে দেখো নংরিয়াট গেস্ট হাউস, এখানে একটা গেস্ট হাউস আছে নংরিয়াট গেস্ট হাউস। কারোর কাছে যদি লাগেজ না থাকে, কেউ যদি ব্যাকপ্যাকিং করে মানে অল্প লাগেজ নিয়ে, সে আরামসে এখানে এসে থাকতে পারে ভাই। লাভলি প্লেস ইয়ার, লাভলি প্লেস। তো চলো, রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে। এখন 1 ঘন্টা হাঁটতে হবে, হাঁটতে হাঁটতে তোমাদের সাথে কথা বলবো। আর রেনবো ফলস গিয়ে তোমাদেরকে রেনবো ফলস দেখাবো জি। অপূর্ব সুন্দর ব্রিজ ব্রো, কোনো কথা হবে না গুরু। আবার এখানে একটা ব্রিজ আছে, এইটা ওরে বাবরে ম্যান, এইটা ফাটবে ক্রস করতে, হেভি ভয় লাগছে ভাই ব্রিজটা দেখে। ভাই রাস্তায় যেতে যেতে না অনেক ছোট ছোট ফলস আছে ভাই, মানে লাভলি লাভলি ফলস আছে। আর নদীটা তো সাথে যাচ্ছেই, এদিকে দেখো কি অসম্ভব সুন্দর একটা ফলস ওপর থেকে নিচে নামছে, অপূর্ব। আর এই বাঁদিকে নদী আছে, আর সামনে যেটা আছে সেটা না দেখালেও হয়, সেটা হচ্ছে একটা লম্বা উঁচু সিঁড়ি আছে ভাই। চলো জি নিচে যাবো এবার। It's real, I'm here to stay. Part of me is afraid to feel it. Love always was a curse to me. Broken heart made the worst of me. But with you, I am high, I'm alive, and it feels like paradise. It feels like paradise, ooh. And it feels like paradise. It feels like paradise. হয়ে গেছে ভাই স্নান, এবার চলো, অনেক হয়ে গেছে ভাই, চলো। যাই না ওয়াটারপ্রুফ কিনা সেই জন্য জলে ডোবাইনি, ঠিক আছে। ও লাভলি ম্যান, হেভি লাগছে হেভি লাগছে। ও পাগলা, এই জাস্ট আমি একটা রেনবো দেখলাম আর এখানে স্নান করে নিয়েছি। এবার চলো যাওয়া যাক জি। And it feels like paradise.
এখন টাইম হয়ে গেছে এবার রেনবো ফলসকে টাটা বাই বাই বলার। আর সিরিয়াসলি বলছি, এখানে একটা রেনবো হয়েছে, কিন্তু দেখতে পাবে কিনা জানি না, সম্ভব নয় দেখাটা, অনেকটা দূরে। ভাই সাব আলটিমেটলি রেনবো দেখতে পেয়েছি, ফটো নিয়ে নিয়েছি, ভিডিও নিয়ে নিয়েছি। এবার চলো, আর দেরি করে লাভ নেই। ও অসম্ভব সুন্দর লাগছে রেনবোটা ভাই, নাইস রেনবো ইয়ার। চলো, দেরি করে লাভ নেই। আর এখান থেকে যেতে মোটামুটি একদম যেখানে গাড়ি রাখা আছে সেখান পর্যন্ত যেতে অনেকক্ষণ টাইম লাগবে, যদিও আমি ডবল ডেকার রুট ব্রিজে একটু বসবো। সো তার আগে একটা কথা বলে নিই, কারণ এখন আর যেতে যেতে বেশি কথা বলবো না, কারণ যাতে কনসেন্ট্রেট করবো, ঠিক আছে ভাই? ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আর যদি কিছু জানার থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করোই। পেছনে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, টিল নাও অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। ও ম্যান, মানে এরকম জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করে না, কিন্তু যেতে হবে, কিছু করার নেই। ও কারণ এখান থেকে যেতে অনেকক্ষণ টাইম লাগবে। ও ম্যান, লাভলি লাভলি, বিউটিফুল ইয়ার, বিউটিফুল। ও স্কাই, ওয়াটারফল, নিচে দেখো, লাভলি ম্যান, লাভলি। ও তো ভাই চলো, ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, জানিও কেমন লাগলো কমেন্ট করে, এই আর কি। তো চলো, যেতে যেতে দেখা হচ্ছে। লাভলি ম্যান, নাইস নাইস ওয়াটারফলস, নাইস, ভেরি নাইস ব্রো, ভেরি নাইস, লাভলি ম্যান। চলো। সো জি ভাই সাহেব, এখন বাজে 3:10 আর জাস্ট আমি পৌঁছলাম ডবল ডেকার রুট ব্রিজ। রেনবো ফলস থেকে এখানে আসতে প্রায় মোটামুটি আমার লেগেছে 1.5 ঘন্টা। সো আপাতত এখানে আধা ঘন্টা ওয়েট করব, একটু রেস্ট নেবো। আর আপাতত জলে পা ডুবিয়ে বসে আছি। মাছগুলো আসছে, কিন্তু ছোট ছোট মাছগুলো আসছে, বড় মাছগুলো একটাও আসছে না, খাচ্ছেই না। খুব চালাক হয়ে গেছে মাছগুলো বেসিক্যালি। আর পেছনটা দেখতেই পাচ্ছ, ডবল ডেকার রুট ব্রিজ কি অসম্ভব সুন্দর লাগছে, মানে একদম লাভলি লোকেশন ব্রো, নাইস। তো জি চলো, টাইম হয়ে গেছে ডবল ডেকার রুট ব্রিজকে বাই বাই বলার। একবার দেখে নাও, লাস্ট বাস এখান থেকে এবার চলে যাব একদম ওপরের দিকে, লাস্ট একবার দেখে নাও। ও ম্যান, নাইস ম্যান, লাভলি ইয়ার। পুরো গাছের শিকড় দিয়ে একদম তৈরি করা হয়েছে। Where you come from? আস্তে আস্তে যেতে হবে, তাড়াহুড়ো করলে একদম হবে না বস, ধীরে ধীরে যেতে হবে। বাই। ও তো জি আলটিমেটলি এসে গেছি সেকেন্ড ব্রিজ। এরপরে আরেকটা ব্রিজ ক্রস করতে হবে, এই ব্রিজটার পরে আরেকটা ব্রিজ আছে, তারপরে ওপরে ওঠা। আর বৃষ্টি পড়ছে ভাই, ঠিক আছে, 1 নম্বর বৃষ্টি পড়ছে, তার সাথে ভাই কিছু খাওয়া হয়নি এখনো। चलो चलो, डर के आगे जीत है। क्या फाटছে ভাই রীতিমতো। ভাই বৃষ্টিও হচ্ছে লেভেলের, লা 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 লা। ওহ বাপরে বাপ, नेक्स्ट लेवल एडवेंचर भाई। हाँ
আসো আমরা এত নিচুতে গেছিলাম। আসো আর আসো এখন বসতে পারলে ভালো হয়। পেছনে যদি মনে হয় পেছন দিকে যাচ্ছি মানে পেছন দিকে চলছি তখন লাঠিটা পেছন দিকে বাড়িয়ে দেবে, ঠিক আছে? তাহলে আর পড়বে না। লাঠিটা এই কাজের জন্য আনা হয়েছিল, এই যে এইভাবে এইভাবে। ও বাবরে মাগো, হ্যাঁ ম্যান, না এরা একটু বসতে হবে ভাই, বেশি হয়ে যাচ্ছে এখন। ও ম্যান, উফ, আমার ঠেলে ফেলে দাও, আমি হবে। চলো, এই তো এসে গেছি এসে গেছি এসে গেছি এসে গেছি, ওই তো এসে গেছি। ওই যে ওই যে বসে আছে ওখানে বসবো। চলো, ওখান থেকে 200 সিঁড়ি। হ্যাঁ ওই ওখানটায় বসবো, চলো। तो जी भाई सब अल्टीमेटली ऐसे पहुंचालम।